गुड मॉर्निंग, वेलकम बैक टू माय चैनल तनुश्री सारा दिन ब्लॉग चैनले तुम्हारे सबा के स्वागत जानाई। आशा करी तुम्हारा सबाई भलो आछो और सुस्थ आछो। आमिओ भलो आछी। तो कल के भिडियोते तुम्हारा देखो छो जे सुनाई अष्टमगला करते तो चले गए। तो खूब ही मनटा खराब करछिलो, मनटा खराब एखनो करछे। तो सत्य मैं एका एका थाका खूब ही कठिन ब्यापार, खूब ही कष्टकर। तो एतदिन पर माने मामे आलादा हलम, तो 23-24 बचर पर धर एतदिन एक संगे छिलाम, तो कष्ट तो खूब ही होच्छे। तो आज थेके आबार डेली ब्लग शुरू करछी। आर एखन बजे सकाल 10:30, तो प्रचुर काजकर्म छिलो। तो तुम्हरा तो सबाई भालो करेई जानो जे बियेर आगे पड़े अनेक काजकर्म थाके, तो सेई सब सारते सारते देरी हये गेलो। तो तारपर आमी स्नान करे पुजो करे निलाम। तो एरपर आमी टिफिन करब। तो टिफिन करार परे रान्ना बान्ना बसाबो। तो चलो संगे थाको, देखते थाको। और काकीमार भिडियो जदि तुम्हारा एकटू कारो भालो लागे तो आमार पाशे थेको, लाइक करो और अनेक कमेंट करो। तो तुम्हारा कमेंट करले आमार सत्यि खूब भालो लागे। और प्रचुर काचाकुचो करेछि, तारपरे धोया परिष्कार करा अनेक किछुई करेछि। तो चलो सेटाओ आगे तोमादेर साथे एकटू शेयर करि। तो एदिके प्रचुर जामा कपड़ केचेछि, तो सेगुलो सब मिले दिएछि। आबार एदिके झुड़ी झाझुड़ी बालती टालती माने जेगुलो सब धोआ टोआ सेगुलो धुए परिष्कार करेछि। तारपरे जे सब जग टगुलो सब बेरिएछिलो जल टल खावार जन्य, जग जलेर बोतल तो सब जा बेरिएछिलो, तो सेगुलो सब धुए परिष्कार करे नियेछि। तो एगुलो आबार बस्ताय भरे राखबो। आर एदिके देखो प्रचुर बासन कुसन बेरिएछिलो, तो ए बासनेरो प्रचुर दरकार हय। तो कि बोलो तो आज के बासनगुलो भाबछी सब मुछे मुछे बस्ताय भरे बांकारे तुलब। तो देखी कतटा कि करते पारी, चेष्टा करब काजटा किछुटा गुछानोर, केनना एइभाबे अगोछाला हये थाकले देखतेओ भालो लागे ना। आर एगुलो तो एमनी धरो तुलते बा भरते हबेई, तो सेगुलो जतटा पारी करार चेष्टा करे नेब आज के। तो तारपरे सब्जीगुलो सब धुए राखलाम। तो बियेते जे सब सब्जी धरो आना होयेछिलो तार मध्ये देखो टमेटो मटरशुटी लंका बेगुन धने पाता एगुलो सब बेरिये गेछे, माने बेड़े गेछे बियेते ना माने अष्टमंगला जे सब सब्जी आना होयेछिलो। आर ए आलुकोटा बेड़ेछे, तो सेगुटा आमी धुए परिष्कार करे राखलाम। आर एदिके देखो आता, तो सोनाई ओखान थेके चारटे आता एनेछिलो। तो दुटो आता आमी खेयेछि, तो सत्यि आतागुलो खूब मिष्टि। तो एटा एनेछिलो मलय, माने जे सोनाई नंदाई बा सुदीपे जामाई बाबू। तो सत्यि आतागुलो प्रचुर मिष्टि छिलो, तो आमी दुटो खेयेछि आर दुटो एखोनो पाके नेई। तो पेके गेले ओ दुटो आमी खेये नेब। तो मिष्टि फल आमार सत्यि खूब भालो लागे। तो चलो एबार टिफिनटा करि। तो टिफिन कि दिये करब सेटा एखोनो जाना नेई, केननाना किच्छु करा हयनि। तो मटरशुटि आछे, मटरशुटि तेल तेल दिये तेल तेल माखिये मुड़िटा खाबो। तो तारपरे रान्नाबान्ना जोगाड़ करब। तो बेलाओ अनेकटा हये गेछे, तो टिफिन करबार जन्य आर तरकारी टरकारी किछु करा हलो ना। तो टमेटो मटरशुटी काचा लंका निये निएछि आर एदिके मुड़ी निये निएछि। तो एई दिये आजके आमी टिफिनटा करे नेब। तो कि बोलो तो बियेर समय एई रैकटा ना आमी बांकारे तुले रेखेछिलाम, तो एखाने तो टिफिन कोटोगुलो राखा थाकतो। तो टिफिन कोटोगुलो एकटा डेकेर मतो भरे बांकारे तुले दिएछिलाम। तो आजके आबार एई रैकटा पेड़े एखाने लागालाम। तो एबार टिफिन कोटोगुलो साजिए नेब एर मध्ये। तो समस्त किछु गोछ गाछ करे निलाम, आर बासनपत्र जेगुलो बेरियेछे सेगुलो तुले फेललाम। आर एई राखे कोटोगुलो साजिये निएछि, आर बासने थाके बासनगुलो साजिये निएछि। तो एबार रान्नाबान्नाटा करे नेब। तो सकाल थेके अनेक काजकर्मई गोछ गाछ करेछि, तो रान्नाबान्ना करिनि आजके केनना अनेकटा देरी हये गेछिलो। आर सेजो जा आजके भात आर तरकारी दिये गेछे, तो चलो सेटा तोमादेर साथे आगे शेयार करि। तो आमार सेजोजा एखाने भात दिए गेछे आर बाँधाकपिर तरकारी आर डिम सिद्ध करे दिए गेछे। तो एटी आमी आजके दुपुरबेला खेये नेब। गुड आफ्टारनून बंधुरा। तो एखन बाजे 4:20, तो एखन आमी एकटू हाँटते बेरोच्छि। तो बेश कयेकदिन बाड़ির মধ্যেই ছিলাম, তো মনটাও খারাপ লাগছে, তো একটু বাইরে দিয়ে যাই। তো দু চারজনের সঙ্গে কথাটা বললাম ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, একটু হলেও তোমাদের সাথে শেয়ার করব। তো কতদিন পর আমি কালীতলায় আসছি। তো বিয়ের আগেও আমি আসিনি অনেকদিন, আবার বিয়ের পরেও অনেকদিন আসিনি। তো তো চারিদিকে পাখির কলকাকলি শোনা যাচ্ছে, তো সত্যি খুব ভালো লাগছে। আর চারিদিকে পরিবেশটা যেন আমার কাছে আজ খুব ভালো লাগছে, কারণ অনেকদিন পর বের হয়েছি। তো খুব সুন্দর লাগছে সব। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা প্রদীপ অনেকক্ষণ আগেই দেখিয়েছি, আর ও ঘরে গিয়েছিলাম। তো সেজোজার হঠাৎ করে শরীরটা খুব খারাপ হয়ে গেছে, তো বমি করছে আর মাথায় যন্ত্রণা হচ্ছে। তো সেজোদা ডাক্তারের কাছে নিয়ে গেল।
তো ওই ঘরে এতক্ষণ ধরে ছিলাম, তো এবার একটু চা করবো, তো একটু চা খাই, তো তারপর ভাববো রাতে কি খাবো না খাবো। তো এই বেশ কয়েকদিন ধরে রাতে আমি কোনো খাবারই করিনি গো, তো মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম, মুড়ি আর চানাচুর খেয়েছি, কিন্তু এবার চানাচুরও শেষ, তো কিছু তো একটা করতে হবে, ওবেলায় তো রান্না করিনি, তো তার আগে চাটা খাই চলো। তো এই যে চা বসিয়েছি, চাটা প্রায় হয়ে এসেছে। তো চা নিয়েছি আর দু পিস টোস্ট বিস্কিট নিয়েছি, তো এটা সোনাই এনে রেখেছিল, সোনাইয়ের বিয়ের আগে আনা বিস্কুট, তো খাওয়া হয়নি। আর চা বিস্কুটটা খাওয়ার পরে আমি এই বাদামটা খাবো। তো এই বাদামটা পিঙ্কি পরশুদিন এনেছিলো, ও মানে ওরা যখন এসেছিলো তখন ট্রেনে কিনেছিল, তো বাদাম খেতে ভালোবাসে বলে আমার জন্য বাদাম নিয়ে এসছে। তো চলো আগে চাটা খাই, তো তারপরে বাদামটা খাবো। তো রাতে একটু বেগুন ভাজা করব, তো সেই জন্য বেগুনটা কেটে নিলাম। বেগুন ভাজা করব আর তো ভাবছি রুটি করব, দেখি কতটা কি করতে পারি। তো একার জন্য কোনো কিছু করতে ইচ্ছা করছে না, খেতেও ইচ্ছা করছে না, কিন্তু সোনাই খুব রাগারাগি করছে, বলছে মা তুমি ওখানে খাবার দাবার ঠিক মতো করো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, তবেই আমি ঠিক মতো খাওয়া দাওয়া করব। তো সেই জন্য আরও আজকে আমি দেখছি দুটো রুটি করে নিই আর বেগুনটা ভাজা করে নিই, তো বেগুন ভাজা রুটি রাতে খেয়ে নেব। তো কি বলো তো, শুরু থেকেই মামিয়েতে আমরা এক মানে একা একাই থেকেছি, তো জয়েন্ট ফ্যামিলিতেও ছিলাম, তো অনেক দিন জয়েন্ট ফ্যামিলিতেও থেকেছি, তো তারপরে ধরো মা আর মেয়ে আমরা মানে একাই ছিলাম। তো কি বলবো, মানে ধরো দুজন দুজনেরই খেয়াল রেখেছি, তো এখন সেই জায়গায় ধরো শোনাই তো শ্বশুরবাড়ি গেল, তোকে তো যেতেই হবে, তো মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছে তখন তো বাপের ঘর ছেড়ে শ্বশুর ঘরে যেতেই হবে, তো কিছু করার নেই। তো এখন কি বলতো, মানে সোনাই বিয়ে হয়ে চলে যাওয়ার পরে সত্যি কথা বলতে আমি ঠিক মতো খাইও নি, আবার ঠিক মতো কোনো খাবারও বানাইনি, তো আমার যেন মানে ভালো লাগতো না, যে একা একা সত্যি প্রচণ্ড মন খারাপ করত। তো এখনও ভয়সভাতে থেকে আমার চোখে জল চলে আসছে, তো কিছু করার নেই, তো প্রচণ্ড মন খারাপ। তো যাদের মেয়ে যাদের ঘরে মেয়ে আছে বা যাদের মেয়েদের বিয়ে হয়েছে মানে সবে সবে বিয়ে হয়েছে, তো তারাই বুঝতে পারে যে মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর পরে কতটা মন খারাপ করে। তো আমারও সেরকম হচ্ছে, তো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাবে। তো তারপরে সোনাই ওখান থেকে বলছে যে মা তুমি আজকে যেন খাবার বানাবে, তো কি খাবার বানাবে দেখবো তারপরে আমি খাবো, হ্যাঁ এরকম ধরনের সোনাই বলছে। তো প্রতিদিনই যে মুড়ি টুড়ি খেয়ে শুয়ে পড়ছিলাম, তো আজকে দেখলাম তো আজ একটু খাবার বানাই, তো এইভাবে আর কতদিন চলবে, তো সেই জন্য আজকে একটু রুটি করে নিচ্ছি। তো দিনের বেলায় তো বলেছি অনেকবারই যে কিছু রান্না করি নেই কো, তো রাতে একটু বেগুন ভাজাও করলাম তো দেখলে তোমরা, আর রুটিটা আজকে আমি তাওয়ার মধ্যেই ফুলিয়ে নিচ্ছি। তো তারটা কোথায় আছে আমি এখন খুঁজে পাচ্ছি না, কেননা বিয়ের সময় ধরো সব কিছুই ওলটপালট হয়ে গেছে, তো মানে জিনিসপত্র এধারকার জিনিসপত্র ওধার এরকম হয়ে গেছে, তো আছে কোথাও আমি খুঁজে বের করে নেবো, তো এখন হাতের কাছে পেলাম না বলে আমি রুটিটা তাওয়ার মধ্যেই ফুলিয়ে নিলাম। তো আজকে এখন আমি যখন ভিডিওটা এডিট করছি তখন 8:30 বাজে, তো আজকে আমি জেগে আছি, নালে এই দুদিন কী হচ্ছিলো বলো তো, মানে 5:30 বাজছিলো আমি সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিচ্ছিলাম, তো 5:30 মধ্যেই আমার ঘুম চলে আসছিলো, তো এমনকি আমি সন্ধ্যাবেলায় চাটাও খাইনি জানো তো, চা খেতে এত ভালোবাসি, তো সন্ধ্যাবেলায় চাটাও করে খাইনি, মানে এতটাই ক্লান্তি এতটাই আলিস্যে আসছিলো। তো আজকে আমি দেখলাম যে আজকে জেগে থাকতেই হবে, তো আজকে সেই জন্য একটু কালীতলা দিয়ে বেরও হয়েছিলাম, তো সেটা তোমরা দেখেছ। তো তারপরে দেখছি না আজকে শরীরটা একটু ঠিক আছে, তো ঘুমটাও সেরকমভাবে আসে নেই গো। তো চলো এখন 9:00 বাজে, তো এবার আমি ডিনারটা করে নিই। তো এখানে 3 পিস রুটি নিয়ে নিলাম আর বেগুনটা একটু বেশি করে ভেজেছি, তো কালকে মুড়ি দিয়ে খাওয়া যাবে।
তো 3 পিস বেগুন ভাজা নিয়ে নিলাম, আর 1 পিস চিত্তরঞ্জন মিষ্টি নিলাম। তো এটা সুদীপ এনেছিল। তো তাহলে আমি খেয়ে নিই, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তো আমার পাশে থেকো, লাইক করো আর কমেন্ট করো। তোমাদের সাথে দেখা হবে কাল সকালবেলা একটা নতুন ভিডিওতে, একটা নতুন ব্লগে।